ওই খালি কামড়টা দে খালি, বেশি বেশি। এইভাবে চুপচাপ শুয়ে থাকবি। কি হলো? সাপ সাপ নাকি রে? সাপ বেশি, একদম একদম রে। আরে কি করছি? বেশি বেশি, এত ভালো না কিন্তু। হুম হুম কি কি তুই কি সাপ? এখানে আসো, এখানে আসো। চুপচাপ থাক। হুম বেশি বেশি রাখ, বেশি রাখ। হ্যাঁ, শুয়ে থাক চুপচাপ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।